আসসালামু আলাইকুম, আমি সেতু হাসান লন্ডন থেকে। আমরা আজকে যাচ্ছি হ্যাস্টিং সিসাইডে। বের হয়েছি দুপুর 2টাতে, তারপরেও বাসা থেকে লাঞ্চ করে আসার টাইম পাই নাই, তাই ম্যাকডোনাল্ডস থেকে কিছু খাবার নিয়ে এখানে চলে এসেছি। আর এসেই প্রথমে চোখে পড়লো অনেক সুন্দর একটা পাহাড়। এখানে দেখছি গাল্পেরও মাঠ আছে, খেলতেছে মানুষজন। অনেক দূরে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, দেখি আমরা পাহাড়ে আগে যাব। বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেগ্রাউন্ডও দেখলাম। অনেক সুন্দর এই সি বিচটা, ঘরের কাছে, অথচ আমরা এটা জানি না, চিনি না। দেখো, ব্রাইটন, সাউথ এন্ড সব থেকে বেশি কাছে কিন্তু এটা। আর পাহাড়টা অনেক সুন্দর। কোনটাতে উঠবে? ও মাই গুডনেস, না না না, এটা অনেক। আহিল, তুমি ওই হাঁসের পিঠে উঠবা? আহিল তাকাও, হাঁসের পিঠে উঠবা? আমরা সবাই মিলে উঠলে উঠবে না। আচ্ছা, এখানে নামবো, চলো। আচ্ছা, এই যে এই লিফটে পাহাড়ের উপরে যেতে হলে এটা লিফট, তার মানে টিকিট কাউন্টার হচ্ছে এটাই হবে। পাহাড়ে ওঠার জন্য যে লিফট আছে এখানে টিকিট কাউন্টার, এখানে ডেফিনেটলি ইস্ট হিল লিফট। ক্লোজ করে দিল। জেল। ও মাই গুডনেস, কি উপরে আমরা উঠবো এখন? ও মাই গুডনেস, আমরা উপরে উঠতেছি, আমি ভয় পেয়ে গেছি। আমাকে ঝাঁকি দিছে রে বাপ। ও যে আরেকটা আসতেছে, দাঁড়া। মনে তো একটু নাও না। আল্লাহ, so beautiful. What is the degree? আমি তোমাকে বলছিলাম গাড়িটা এদিকে রাখো, না হলে এখান থেকে আমরা লিফটে আগে পাহাড়ের উপরে উঠবো। ও এখানে লোক আছে, এটা খুলে দিবে। নতুন এক্সপিরিয়েন্স। আচ্ছা, কি কি আছে উপরে দেখি। হ্যাঁ, সিঁড়ি আছে পাশ দিয়ে, বাট সিঁড়ি দিয়ে নামা তো, ওরে বাবা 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 বাবা। বাট অনেক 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 সুন্দর, পুরা সিটি দেখা যাচ্ছে এখান থেকে। আমরা কত উপরে আছি রে বাবা। অনেক রৌদ্র, বাট সাগরের সাইডটা অন্ধকার আসবে। রোদ ঠিক আমার চোখে পড়তেছে। এখানে লেখা আছে দেখো, ইস্ট হিল, ওয়েলকাম টু সিসি। আচ্ছা, আমরা কত ফিট উপরে হব মনতা? কি উপরে দেখো, কি অবস্থা। আমরা হিলের উপরে উঠে আবার আরেকটা সিঁড়ি পেলাম, এখন ওদিকে আবার উঠতেছি। এখানে কি আছে তাই আগে দেখি। মনে হচ্ছে পিকনিক স্পট, অনেক সুন্দর।
সাগর দেখতে এসে পাহাড় দেখতেছি। আল্লাহ, উপরে মনে হচ্ছে সমতল ভূমি। খুবই সুন্দর একটা জায়গা, একদম টপে যায়। দেখি কি অবস্থা, ওখান থেকে কি কি দেখা যায়। আচ্ছা, তোমরা তো আসছো লিফটে, তো টায়ার্ড হওয়ার তো কথা না, কেন এখানে বেঞ্চে বসে গেলা? আসো আসো আসো, ওইদিকে যাই, দেখি কি অবস্থা। সাগর দেখতে এসে পাহাড় দেখতেছি, পাহাড়ের উপরে উঠেছি। এখানে দেখতে কিন্তু মনে হচ্ছে সমতল ভূমি, কিন্তু আমি উপরে উঠতেছি, আমি না হাঁফাই যাচ্ছি। এটা আরো টপ আছে এদিকে, ওইদিকে অনেক মানুষ আছে। হয়তো আমি অত দূর যাব না। আসলে প্রথমে আমি বুঝি নাই যে উপরে এই টাইপের সমতল ভূমি হবে। আমরা কিন্তু অনেক অনেক টপ, বাট এটা কতটুকু উঁচু হবে এটা আমি বলতে পারবো না, হয়তো গুগল সার্চ করলে আমি পারবো। সমান জায়গাতে হাঁটতেছি, হাঁপাই যাচ্ছে, তার মানে কত উপরে উঠতেছি। অসাধারণ। লন্ডনে মনে হয় 10 থেকে 12টা সিসাইডে সি বিচে আমি গেছি, কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে বেস্ট। কথায় আছে না, গ্রামের ফকিরে ভিক্ষা পায় না, আমার অবস্থা হয়েছে তাই। এটা আমার বাসা থেকে আসতে 1 ঘন্টার মতো টাইম লাগছে। ব্রাইটন, তারপরে সাউদার্ন সি, বনমাউথ, সব পুরো 2-3 ঘন্টা, 2 ঘন্টার উপরে। অথচ এটাই কাছে, আমি এর সম্পর্কে আমি জানতামই না। এত সুন্দর একটা সি বিচ আছে এবং আমাদের পাশেই। আর সি বিচের সাথে সাগর, পাহাড়টার জন্য অসাধারণ লাগছে। সরি, আমি হাঁপাই যাচ্ছি কথা বলতে গিয়ে, কজ আমি অনেক উপরে উঠতেছি। মৌনতা, আহিল, মৌনতার বাবা ওরা পানিতে নামবে। আমাকে বলছে এটা তো সমতল ভূমি, এখানে যতটুকু দেখা হয়ে গেছে, চলো নিচে নামি। কিন্তু আমি জানি না, আমার নামতে ইচ্ছে করতেছে না। আমার এত ভালো লাগছে, সেটা আপনাদের সাথে বলে আমি বোঝাতে পারবো না। এই যে উপরের দিকে আমি উঠতেছি, আর ওই সাইডে দেখছি অনেক দূরে বেঞ্চ, বেটে এটা কিন্তু আরও উঁচু, অনেক উঁচা। ওইদিকেও মানুষ আছে, ওই অনেক উপরে আমি দেখতে পাচ্ছি, আমার ক্যামেরাতে ধরতেছে না। একদম মনে হচ্ছে গাছগুলোর মাথার উপর দিয়ে মানুষ হাঁটতেছে, তার মানে ওইটা আরও উঁচু। ওখানে হয়তো যেতে পারবো না, কিসের জন্য আমার লোকজন মানতেছে না। ওরা বলতেছে চলো চলো পানিতে নামবো। যাই হোক, এখন আমরা ব্যাক যাব। এখানে কিন্তু অনেক মানুষ। আমি আসলে এরকম কোনো হিলে উঠি নাই, একবার উঠছিলাম স্কটল্যান্ডে, বাট এরকম না। আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে এখন সাগরের ধারে যাওয়ার দরকার নাই, আমি এখানেই থাকি। অসাধারণ। মনতার দিকে তাকাও না কেন? আচ্ছা, তোমরা কি টায়ার্ড হয়ে গেছো যে এসে শুয়ে পড়ছো? আহিল, কি করো গো বাবা? আল্লাহ, আমার আর যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। আমার লাইফের সেরা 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 হিল সাইড এটা। এখানে কিন্তু মনে হচ্ছে না যে এটা হচ্ছে পাহাড়ের উপরে, আমরা কিন্তু সমতল মনে হচ্ছে, কিন্তু হাঁটতে গেলে বোঝা যাচ্ছে কি অবস্থা। আহিল আহিল ধরে নাই, আহিল হাত ধরে আছে শুধু। এত মোটা তাজা হইছো যে উঠতে পারতেছো না, তাই না? আজকে থেকে আবার খাওয়া বন্ধ। মনে হচ্ছে সমতল জায়গাতে হাঁটছি, তারপরে টায়ার্ড হয়ে গেছি, তাই একটু বসে একটু জিরাই নিতেছি। আপু আমার কাছে আসো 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 আসো। খুবই সুন্দর জায়গা, এখানে সারা দিন বসে থাকলে, শুয়ে থাকলে ক্ষুধাও লাগবে না। এত সুন্দর জায়গা আমার লাইফ। প্লিজ একটা মিনিট, আমি এই গোপন রাস্তাটায় যে দেখে আসি, এদিকে কি অবস্থা, কত দূর যাওয়া যায় দেখি। চিকন রাস্তা। আচ্ছা, আমরা সিঁড়িতে উঠলাম, আর এদিকে মনে হয় পাহাড়ে ওঠার আর একটা সুড়ঙ্গ রাস্তা। পাশ দিয়ে নিচে নামার সিঁড়িও আছে, বাট আমরা আবার লিফটে যেহেতু টিকিট করেছি, সো নো, আমরা যেতে পারলাম না। যেহেতু আমরা লিফটে যেতে পারলাম না, একটু অপেক্ষা করা লাগবে। সো আমি একটু সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখবো, আবার ব্যাক আসবো, লিফটেই নামবো। কত দূর যাওয়া যায় তাই দেখি।
থাক, আমি আর যাব না, এই পর্যন্তই। পাশ দিয়ে সিঁড়ি দিয়ে নামারও আর একটা সুন্দর একটা জায়গা। আমি একা হলে সিঁড়ি দিয়েই নামতাম। আমি কোথাও গেলে অবশ্য লিফট ইউজ করি না, সিঁড়ি দিয়ে নামা ওঠার ট্রাই করি। যাই হোক, আমরা লিফটে উঠে গিয়েছি, আমরা নিচে নেমে যাচ্ছি। অনেক সুন্দর একটা সিস্টেম। আমাদের লিফটে ঢুকাই দিয়ে ওরা বাইরে থেকে লক করে দেয়, যখন অপর প্রান্তে পৌঁছে যায় ওনারা খুলে আবার আমাদেরকে বের করবে, এরকমই সিস্টেম। যাই হোক, আমরা চলে এসেছি। এখন আমরা যাব সাগরের পাড়ে, পানিতে নামবো। তার আগে বাচ্চাদেরকে কিছু রাইডে উঠাবো। তো এই ভিডিওতে শেয়ার করছি না, নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করা হবে। একই ভিডিওতে সিসাইডের সাগরের পাড় তারপর রাইডগুলো শেয়ার করলে বড় হয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক সুন্দর একটা জায়গা ঘুরে গেলাম, সাগর দেখতে এসে পাহাড়ে ঘুরে গেলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।